तेरे तंगशाल दीवरा मथनी बखाते वाई टी एफ ने कईटीसा हांगकर सिकला कमिटी खाई मंग सकलाई रिजाखा ककटमा थमी पांडा खाई अमहा हिंदा सकलाईखा दीपरा मथनी कास्को बरम गना विजय कुमार रांगखल बनकारी फायमानजाखा एम डी सी एवं सिकला बदल ने कास्को रोनियल देवर्मा बरम गना विश्व केतु देवर्मा आकसंग सिकला मथा खामी नाहर मंका सिकला रक्सी थीनाक हाई बगैनो गरें गरें थायो मथा बेले तमनो सिकला रंग नागिनी खाने बगै बदल न करा खाने बगै मंग सकलाई बारजा Thank you so much, and it is a great privilege for me to be here with two upcoming leaders of our state, especially our indigenous population. And I'm grateful to be here and announce the district level while. TF committees, especially this is district committees were going to declare. First, it is with me, Korbuk District Committee. President Puni Lala Tripura, Working President Suraji Mara, Vice Presidents Gopal Chandra Tripura, Nabin Kumar Tripura, Chathoi Longmo Chaudhuri, Khatendra Riyang, Secretary Janaram Riyang, Mithun Tripura, Rakesh Mok, Pohor Tripura, Ranjit Tripura, Prasanto Mok, Organizing Secretary, Nirut Tripura, Finance Secretary, Ramanto Tripura, Members, Philip Tripura, Tai Naikok Zamatia, Ojit Riyang, Vishnu Chandra Molson, Sagendra Chakma, Rajesh Tripura, Dorti Chandra Tripura, Parnazo Riyang, Veer Singho Riyang, Bipul Devarma, Turbazo Riyang, Purbazo Riyang, Subhas Tripura, Subhas Tripura, signed by President Runal Devarma, MDC, Pasina. Now we come to Sabrum District Committee. Sabrum District Committee. President Jivan Kumar Tripura, Vice President Subrata Riyang, Subin Tripura, Amores Riyang. Secretary Sunil Tripura, Niranjan Tripura, Mithun Tripura, Akash Uchoy, Sanjeev Riyang, Sapon Riyang, Runit Mok. Organizing Secretary Sukhindra Riyang, Dhirai Ram Riyang, Dhirai Ram Riyang, and Finance Secretary Rajiv Tripura. Members,
Chironji Tripuram, Kuresh Tripuram, Suresh Tripuram, Sumon Tripuram, Apon Tripuram, Dhiren Tripuram, Biranjit Tripuram, Subhas Tripuram, Eljun Jamatya, Sukanto Chakma, Suki Sukumar Murasu. This is not good, no? Monajit Bhavati. Okay, continue now. Yes. So these members continues. Monajit Novatya Devarma, Dilip Riyam, Vikas Riyam, Midan Riyam, Vidan Riyam, sorry, Vishwajit Koloi, David Riyam, Surajit Murasim. Sir, Working President, Pujyush Devarma, Vice President, Kalyan Devarma, Nani Gopal Devarma, Pradeep Devarma, Van Neya Darlong, and Secretary, Finance Secretary, Organizing Secretary, yes. Members are there. Now we come to Kanchanpur District Committee, President Hukon Tripura, Vice President Hanuwala Tanmoya and Montu Chorai, Secretaries Asmai Riyam, Rajesh Ranglong, Musi Halam, Organizing Secretary, Finance Secretary are there. We come to Takarjola District Committee, President Nivas Devarma, Working President Jutan Devarma, Vice President Jagadish Jamatia, Sukumar Devarma, Sokon Devarma, Secretary Samir Devarma, Vishwa Rai Devarma, Yuvraj Devarma, Jiten Dro Devarma, Sukumar Devarma, Moni Devarma. We come to Dholai District Committee. President Kishan Devarma, Working President Shavan Kumar Mara, Vice President Samuel Koloi, Binanda Tripura, Suchindra Sachidananda Tripura, Francis Darlong, and Proloy Tripura, Secretary Montu Tripura, Narayan Tripura, Charnin Halam, Deepak Devarma, Samarjit Riyan, Dil Kumar Chakma, Kovi Kunka Tripura, Tuhin Tuhin Devarma,
We come to Sadar District Committee. President Surajit Devarma, Vice President Sapon Devarma, Suman Devarma, Ramonis Devarma, Anil Devarma, Secretaries, Sanjay Devarma, Suman Devarma, Ranu, Raju Devarma, Sasankar Devarma, Ronajit Devarma, David Devarma, Amal Devarma, Prashanjit Devarma, Arjun Devarma. We come to Telimura District Committee. President Pathanlal Jamatia, Working President Alif Devarma, Gaurav Devarma, Vice President Narendra Lapini, Tarun Devarma, Ziki Devarma, Rano Devarma, Secretary. Dinesh Devarma. This is Pul C Devarma. Pijus, sir. Sorry, Pijus Devarma. Joy Chandra Jamatia. Kiran Devarma. Jisha Devarma. Nishan Devarma. Churinam District Committee. President Chandan Devarma, Working President Judhishthir Devarma, Vice President Ujjal Devarma, Hiten Devarma, Arun Devarma, Sanam Devarma, Secretary Biman Devarma, Dhanu Devarma, Jitendra Devarma, Samir Devarma, Suman Murasi, Rajesh Jamatia, Abhijit Devarma. President Kartik Jamatia, Working President Sanjay Tripura, Vice President Ishan Jamatia, Siva Vyam, Naipaul Jamatia, Dratendra Vyam, Secretary Charan Vyam, Sopan Jamatia, Santosh Kalai, Nandalal Bhatma, Muktazoy Riyam, Naren Nawati. We come last Y District Committee. President Hiramor Devarma, Working President Prashant Devarma, Vice President Nakul Devarma, Balajit Devarma, Sumit Devarma, Michael Devarma, Secretary Sudhir Devarma, Puneet Devarma, Sanjeev Devarma, Buska Devarma, Amit Devarma, Sitesh Devarma, Jishwa Devarma, Sumo Devarma. That's all. Dear friend, we should say we have completed the announcement and we have declared the committees of 11 district, huh? 11 district. And now I would like to hand over the the microphone to President YTF, Mr. Runal Devarma, MDC, Honorable.
Like to congratulate all the presidents who are selected for the working with us for YTF for our issue that is Greater Tripoli. Sing Buskang Nichoba, Sini Greater Tripoli Nibagayo, Tabuk Je Dini District Committee announced Kajaman Buskang Nishala, or District Committee Ramlan Koyal, Program Kaji, Bibina Choban Nibagay Je Buskang Nishini Greater Tripoli, Choban Bagay, Sing District Wise Program Kajangne. Bigly we organize khajangne phaine 26 september ni similar sing program schedule khai sur phaine sini bigly charati to bele ham unukuti district kanchanpur district takarjala district dolai agropa district asamra bishnapuri ebong amder is a ytf tarso maximum youth 100% youth এবং আমাদের দীপমোটার সংগঠনের ধারে আমাদের পিলার এটা আমরা ভাবি যেহেতু আমার এক জীবনে অনেক যুবক যখন আছি তখন আমাদের কোনো চিন্তা নেই বিভিন্ন পরীক্ষা প্রলোভন আমরা এটাকে উইন করে আসি এবং আমার অনুরোধ আজকাল যে যারা এখানে দায়িত্ব নিছে সব ইউথদেরকে আমার ব্যক্তিগত ভালোবাসা স্নেহ এবং ইন্সপায়ার করতে চাইতেছি যে যাতে তারা আইডল না হয় এবং যাতে তারা কোনোরকম করাপশনে এবং মিসক্রিয়েন্স আনলফুল অ্যাক্টিভিটিসে এবং বিভিন্ন জাগতিক স্নেহের প্রলোভনে তারা যাতে না পড়ে এটাই আমার তাদের সিনিয়র হিসাবে আমি অ্যাডভাইস দিতে চাই এবং সবার সঙ্গে মেলামেশা বিভিন্ন ভাষাবাদী বিভিন্ন ধর্মাবলম্বী বিভিন্ন কালচারের মানুষ আমরা আছি তবু আমাদের এই বয়সে এখন যারা আমাদের ইউথে আছে তারা যদি মনে করে তাদের সম্পূর্ণ ভাবভঙ্গি এটা আমাদের পুরো ত্রিপুরা পার্টিকেও তারা আরও উপরে তারা নিয়ে যাওয়ার তাদের ক্ষমতা এবং তাদের এবিলিটি এটা আছে আমি বিশ্বাস করি এবং মহারাজাও ওনার এরকম একটা চিন্তা এবং ওনার যে প্রেরণা এবং উনিও বললেন আমার কাছে যে আমাদের ইউথকে আমরা প্রয়োজনে দিল্লিতে 1000 আমরা নিয়ে যাব যদি প্রয়োজন হয় দিল্লিতে যন্তর মন্তরে আমাদের বিভিন্ন দাবি নিয়ে আমরা ধর্ণাও করতে পারবো এটা এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি তবু আমাদের মনে আমাদের ভাবনাতে এটা আছে কাজেই ত্রিপুরার সমস্ত কর্নারে সব জায়গাতে আমরা আজকাল আমরা এটা ঘোষণা করতেছি যে সব জায়গাতে আমাদের সংগঠনতে পৌঁছবে এবং সবাই ডিসিপ্লিনের মাধ্যমে কাজ করবে যাতে কোনো আনরুলি কিংবা কোনো ভয়লেন্সে কেউ নিজের যে ডিস্টিংক্ট যে চিন্তাধারা এবং ডিসিপ্লিন আছে এই ডিসিপ্লিন তারা বজায় রাখবে যদি ডিসিপ্লিনের বাইরে যায় নিজের ইচ্ছায় এটাতে আমরা দায়িত্ব নিতে পারবো না কিন্তু আমাদের দায়িত্ব আছে যদি কোনো লোকের উপরে বিভিন্নভাবে এই বেআইন টাইন করে যদি বিভিন্নভাবে আমাদের উপরে করার চেষ্টা হয় আমরা নিশ্চয়ই আমাদের ইউথের যে আমাদের যে এফিসিয়েন্সি আমাদের যে ইউনিটি আছে এই সবগুলি ওইগুলি মোকাবেলা করবে এবং শান্তিভাবে আমাদের আন্দোলন হবে এবং সব কিছু আন্দোলন এবং আমাদের যে মেইন গ্রেটার ট্রিপলেন যে দাবি এটার অ্যাচিভমেন্টটা আমার বিশ্বাস তাদের মাধ্যমে এটা হবে এবং এটার জন্য আমরা যারা গার্জেন আছি যারা বয়স্ক মেল ফিমেল হোক প্রত্যেক এজ গ্রুপের হোক প্রত্যেক ব্যবসায়ী বাণিজ্য হোক কর্মচারী হোক সিভিল হোক সবার কাছে আমার ত্রিপুরা প্রেসিডেন্ট হিসাবে আরেকবার তাদেরকে আমি অনুরোধ করব যাতে আমাদের ডিসিপ্লিন পাংচুয়ালিটি এবং আমাদের সেলফ রেসপেক্ট সেলফ ডিটারমিনেশন এই জিনিসটা যদি আমাদের হৃদয়ে আমরা রাখতে পারি
আমার মনে হয় তারা কোনো দিন অশান্তি হবে না। অশান্তি আমারও হয় যখন আমি টাইম মতে যাই না, যখন আমি কোনো একটা কাজে লিপ্ত, যে কাজটা আমার করা উচিত নাই, এইসব যখন আমি কাজে লিপ্ত তখন আমার মন থেকে একটা দুশ্চিন্তা, একটা ইল ফিলিং আমার কাছে থাকে। এটা যাতে তাদের কাছে না থাকে, অনেকেই তাদের যৌবনে বিভিন্ন কার্যকলাপ করে তারা কোনো দিন অনুতাপ করে না, এটা খুব খারাপ। আমার যদি অনুতাপ না থাকে আমি কোনো দিন সুফল কাজ আমি করতে পারি না। যে কোনো কুকাজের জন্য আমাদের অনুতাপ হইতে হবে, তার বিনিময়ে আমরা যাদেরকে এবং যারে আমরা বেআইনভাবে কোনো রকম দুঃখ যদি আমরা দিয়ে থাকে তার কাছে আমাদের পুনরায় গিয়া আমাদের প্রেম ভালোবাসা আমাদের দেওয়া উচিত। কাজে আজকে আমি খুব গর্বিত দীপমতা প্রেসিডেন্ট হিসাবে এদের কাছে আমার এভরি ব্লেসিং, এভরি গুড উইশেস। আর এই মেসেজটা যাতে ঠিকভাবে প্রত্যেক ত্রিপুরাবাসীর কাছে গিয়ে পৌঁছে, আমি যদি প্রিন্ট মিডিয়া এবং যে লার্নেড জার্নালিস্ট যারা আছে বিভিন্ন কায়দা কৌশলে এইগুলি যাতে মিস ইউজ না হয়ে ঠিক জায়গাতে এটা পুছুক, এটা আমি চাই। এবং নমস্কার, মাই গ্রেট লাভ উইশেস টু ইচ ওয়ান অফ ইউ, গড ব্লেস ইউ অল, কাম বাই। প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট, সেক্রেটারি, অর্গানাইজিং সব কিছু আমরা লিস্টে দিয়ে দিচ্ছি আপনাদের মিডিয়ার কাছে। একটা বিষয় ছিল, চিন্তা আমরা এইভাবে আমরা ভাবতে পারি নাই যে এডিসিতে জনসাধারণ ত্রিপুরা মথারে ব্যান্ডেজ দিল। ডেমোক্রেসি ইলেকশন তো চূড়ান্ত, এই পিপুলস ম্যান্ডেট দেওয়ার পরেও রাজ্য সরকার এটা ডিস অনার করে, আমরা এটা শুনছি এবং আমরা দুঃখিত। তারা যদি ডেমোক্রেসি যদি তাদের মনে কনস্টিটিউশনাল যে অ্যাপ্রোচিং সিস্টেম এটা যদি তারা ভাবত, এডিসিটিকে যে আমরা দুটো নাম দিলাম, তাদের নাম আপনি বললেন, এই দুজনেরই রাজ্যপাল মহোদয় এটা উনি অ্যাকসেপ্ট করেন, এটা আমাদের বিশ্বাস ছিল এবং আমরা এটা হবে এইভাবে আমরা ধরে নিয়েছিলাম। কিন্তু এটা ওভার পলিটিক্স হয়ে গেল যে রাজ্য সরকারের গভর্নর তো আমাদের গভর্নর, এটা অন্যদের গভর্নর না, এইভাবে কিছুটা ঠেলাঠেলি দেওয়ার পরে তাদের দুজনেরই যে ডিপার্টমেন্টে হোক যেভাবেই হোক দুজনের নাম তারা দিল এবং রাজ্যপাল মহোদয় ওই দুজনকে উনি ঘোষণা করলেন। এখন ঘোষণা হয়ে গেল গা, আমাদের বিশ্বাস যারা দুজন ঘোষণা হয়ে গেলেন গা তাদেরকে আমরা ওয়েলকাম করি, তাদের জনজাতির জন্য তারা ঠিক সময় ঠিক জায়গাতে তাদের রাজনৈতিক প্রেরণা রাজনৈতিক কৌশল তারা যাতে প্রয়োগ করে ডিস্ট্রিক্ট কাউন্সিল সেশনের মাধ্যমে, ডিস্ট্রিক্ট কাউন্সিল যে লিমিটেড যে তাদের সুখ সুবিধা এবং জনসাধারণের জন্য যেগুলি করা হয়ে থাকে এইসব ওনারা করবেন, আমরা ওনার দুজনকেও আমাদের ত্রিপুরা মাধ্যমে আমরা ওয়েলকাম করি, তাদেরকে আমরা শুভেচ্ছা দিই। কাজে রাজ্যপাল কেন ওনাদেরকে দিল আমাদেরকে দিল না এটার বিচারে আমরা আর যাইতে চাই না। যখন সিদ্ধান্ত চূড়ান্ত হলো এইভাবে আমরা এটা আমরা গ্রহণ করি এবং উই অ্যাকসেপ্ট ইট। এরকম না যে আমরা এটাকে বারবার এটাকে উঠাবো নামাবো, এই কালচারে ত্রিপ্রমতার আমরা এটা এইভাবে আমরা যাই না এবং এটা আমরা মনেও করি না। কাজে আপনার প্রশ্নের উত্তর আমার মনে হয় আমি দিলাম যে তাদেরকে আমরা ওয়েলকাম করি এবং বিভিন্ন ডেমোক্রেটিক এক্সারসাইজের মাধ্যমে তারাও যদি আমাদের ত্রিপুরা জনজাতিদের জন্য ডিস্ট্রিক্ট কাউন্সিলের মাধ্যমে কাজ করেন এটা আপনাদের কাছে আমি চাই, এবং তারা কীভাবে করবে না করবে তাদের এটা তাদের উপর, আমরা এখানে কোনো ইনভলভ নই। যদি তারা মনে করে বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে তাদের
আরেকটা বিষয় হচ্ছে গতকাল থেকে একটি প্রচার চলছে বিদ্যুৎ দেবো নানা কি তীব্র মাথায় জড়িয়ে গেছে ওইটা তো উনি দিয়েছেন এখন এমডিসি হিসাবে উনি কী পদক্ষেপ নেবেন ওনার উপরে উনি কি তীব্রমাতা জুটিয়েছেন হ্যাঁ উনি তো দুই সেপ্টেম্বর 2021 তিনি ইউথ ত্রিপুরা ফেডারেশন তিনি ডিস্ট্রিক্ট কমিটি ওয়াইটিএফ ডিস্ট্রিক্ট কমিটি তিনি অ্যানাউন্স খা ওর সিনি এমএলএ সিনি স্যার বিশ্বকৃত দেব বর্মা সিনি ত্রিপ্রামতনী প্রেসিডেন্ট বরং গুণাঙ্গ স্যার বিজয়ঙ্কর উপাঞ্চা খা তিনি যে সিং ডিস্ট্রিক্ট কমিটি অ্যানাউন্স এমনি যত নিবুং তো সিং তা পাবলিক যে ফটোকপি রি রেখা তিনি যে অ্যানাউন্স মানে অ কমিটি বিশিং তিনি সিনি যে বেসকাং ইংগ্রেড ত্রিপালেনি সভা সিং খাইনে তে বেসকাং সিনি গোবাং বা দাল বিজল প্রোগ্রাম অর্গানাইজ খাইজাক দঙ্গ বেসকাং প্রথম পুইলা না বাইক রেলি কাইসা অর্গানাইজ খাইজাং নাই যত ডিস্ট্রিক্ট অমনি পরে সিনি দিল্লি মুভমেন্ট বতম গ্রেড ত্রিপালেনি বাগৈ পটর কাইসা মুভমেন্ট দিল্লি ও সিং খাইলেনে নিখনি যে সিদ্ধান্ত না হাজাক কম আং তিনি যে ওয়াইটিএফ নিঙ্গি প্রেসিডেন্ট নিঙ্গি যত যে ডিস্ট্রিক্ট কমিটি নিয়ে যে প্রেসিডেন্ট ওয়ার্কিং প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট অর্গানাইজিং সেক্রেটারি ফাইন্যান্স সেক্রেটারি তে যত মেম্বার আমরা কংগ্রেচুলেশন শুভ যত নয় হামবাইয়া করেন ওরা বুঝকাং নিশাল ও সিনিগ্রেটারি বললেন চবান বিভাগে তো খারাপ সঙ্গমা খাইনে এবং সিরিয়াসলি সঙ্গমা খাইনে একটা না সিনি ইস্যু দিয়ে দিতে বললেন ইস্যু আমরা সিনি পাইথাক ডিমান্ড ও ডিমান্ড বৃদ্ধি খাইনে সঙ্গ যত সামু সিনি ইউথ টক সঙ্গ খারাপ খাই সঙ্গ বুঝকাং নিশাল সামু খাইনে বলে হামবাই যতটা এগারোটা ডিস্ট্রিক্ট খাজা নাতে বাকি খাজিয়া তঙ্ক খাজা গিয়া করি খা কাছে আরবান ডিস্ট্রিক্ট তঙ্ক আগরতলা ইয়াং সার্কেল দি ওম রেডি ন ওম অ্যানাউন্স খাইলে বিস্তান চাল ডিস্ক্রিপশন আরবান বল হোটেল জুনি ফাইনাল বল আর খাইও গভর্নর রাজ্যপাল যে রেখা তাহলে চাব চায় তাহলে কিন্তু ডেমোক্রেটিকালি যে এডিসি যেটা কনভেনশনাল এডিসি হইতে যেটা প্রস্তাব থানোর অবরণ গভর্নর ইম্পর্টেন্ট মান সরকার এবং জোড়া জোড়া স্টেট গভর্নমেন্ট নিব রাজ্যপাল যদি মনে থাকে না খা কিন্তু কনভেনশনালি আবো হাইনো হাইনো হলে চল কোনো দিকে চল রায় রিয়া কিন্তু চল আশা খাই মানে যে মিস এক্সিলেন্সি গভর্নর ডিস্ট্রিক্ট কাউন্সিল নিয়ে অফিসার যেটা চল পয়লা প্রস্তাব আবন গোসে মানায় অতি চিন কথা তো মানে তবে গোসে লিয়া তাই আমার রাজ্য সরকার নিয়ে তো বিড়ি খবরটা উপায় খা ওরা চল তাই ফেরত থাম যা যা অঙ্কা পঙ্কা চল ভগবান গ্লেডলি চল ভগবান স্যার আর কোয়েশন কাছে তো সাধারণত ব্লক চেয়ারম্যান লাইমা আবার কি আন্দোলন খেয়ে ইয়া কারণ নেই মানে তো ফেলাই তো খা নি তো গ্রাস লেভেল বাই হাই লেভেল অবন কি যে কোন কথা না তো বুঝি আপু এবং অ্যাডমিনিস্ট্রেটিভ যেটা ওগো টাকা নিওয়ার হই তো হুম আবো চলে না তো কথা তো যেন বজে জায়গা কনস্টিটিউশন নিকাম রায়দাতো হতে রচুন ফেরো দই চুম্ব ভবন অ্যাপ্লাই থাকে চুম কোনো বেআইন তৈ চুনি প্রশাসন বা বেআইন তৈ হয়ে যায় যেটা চুম ভুচি মানে যেটা পাই তো মানে বা আইন গঠন বা অঙ্গ কিন্তু স্টেট গভর্নমেন্ট এখন ওভারটেক হয়ে ওভার রুল খেলে ওকে চুম খানাবো কিন্তু এক সময়ে একটা জায়গা না যেটা লিগাল অ্যাসপেক্ট মানে এখনো অবহেলা এবার তুমি কনস্টিটিউশনে সিক্স শিডিউল যে করাই থাকে কিন্তু সিক্স শিডিউল যদি বাড়াও মানে আমরা আপনার পঞ্চায়েত হাইতে কিংবা খাইতে পারে কিন্তু ডিস্ট্রিক্ট কাউন্সিল এরিয়াকে তো সিক্স শিডিউল আমরা আবার বাড়াও বছর ওই মানে না স্যার আবার ঠিক আইন বনাই নাই জুডিশিয়ারি হচ্ছে নাই না তামা তামা তো বিদ্যুৎ
अनुमति मा कोई मेरा जे पॉजिटिव सिद्धांत मेरा वेलकाम मा विद्युत एस एस एफ ग्रामीण विद्युत सामने गणमतियों स्ट्रगल खाई आंदोलन खाई बनी बखा खाने मानसिक दायटी बनी समाज की बाबे तमाम और मानसिकों गांव जमा बनगे बो आगस्ट तीव्र मतलब हाबने लगभग बनो एम डी सी नमीनेट अब बनी व्यक्तिगत बता मत खाने खाया बनी सकते चीनी मथा चीन कने बड़ा कने कने कैसा चीनी हाफ जाए बो बो मानी